আসতে না আমি যেমন সাউন্ডগুলো শুনি সাউন্ডগুলো জায়গায় শুনতে পারবো। প্রথম হচ্ছে এইখান থেকে ফার্স্ট ইন্টারকোস্টাল স্পেস 1 ইঞ্চি বামে, এটা হচ্ছে ফার্স্ট ইন্টারকোস্টাল স্পেস 1 ইঞ্চি বামে, এটাকে স্ট্যাথোস্কোপ বসাইলে আমরা হার্টের বেজের সাউন্ড শুনতে পাবো। ঠিক আছে, এখানে তারপর হচ্ছে 1 ইঞ্চি ডানে, তারপর হচ্ছে ফোর্থ ইন্টারকোস্টাল স্পেস 1.5 ইঞ্চি পাবে, ফোর্থ ইন্টারকোস্টাল স্পেস। ঠিক আছে, তারপর হচ্ছে ফিফথ ইন্টারকোস্টাল স্পেসে 4.5 ইঞ্চি পাবে। এই কয়েকটা জায়গার মধ্যে হার্টের সাউন্ড শুনতে পাবো। ঠিক আছে, ঠিক আছে। ফার্স্ট ইন্টারকোস্টাল স্পেস 1 ইঞ্চি ডানে, সেকেন্ড ফার্স্ট ইন্টারকোস্টাল স্পেস 1 ইঞ্চি বামে, ফোর্থ ইন্টারকোস্টাল স্পেস 1 ইঞ্চি বামে, ফিফথ ইন্টারকোস্টাল স্পেস 4.5 ইঞ্চি বামে। ঠিক আছে, অথবা মিড ক্লাভিকুলার লাইন বা বিহাইন্ড দ্য মিড, এখানে 1 ইঞ্চি সাউন্ড পাবে।